আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আজকে আমি সুমাইয়া ট্রেডার্স বরাবরের মতো নিত্য নতুন প্রোডাক্ট সবসময় নিয়ে আসে সুমাইয়া ট্রেডার্স সবার আগে এবং হোলসেল করে থাকে সারা বাংলাদেশ জুড়ে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দুটো ভ্যাকুয়াম ক্লিনার, একেবারে লেটেস্ট কালেকশন এবং কি কত লিটার এবং কি কার্যকারিতার ডিটেলস বিবরণ দিচ্ছে আমাকে সহযোগিতা করবে প্রোপাইটর ভাইয়ের নামটা জানবো। আসসালামু আলাইকুম বিয়াস রাহমাতুল্লাহ, আশা করি আপনারা ভালো আছেন। আমার নাম আব্দুর রহিম। তা আপনাদের জন্য আমি নিয়ে আসলাম দুইটা ভ্যাকুয়াম ক্লিনার মিয়াকো ব্র্যান্ডের, যেটা আপনারা মিয়াকো এটা পরিচিত একটা ব্র্যান্ড। আপনারা হয়তো দেখা গেলো এগুলি মনে করেন বাসা বাড়িতে আপনারা যে কোনোভাবে মনে করেন ময়লা টানার জন্য, পানি টানার জন্য, মানে সব কিছু আপনারা টানার জন্য এই ভ্যাকুয়াম ক্লিনারগুলো আপনাদের প্রয়োজন। মানে দেখা গেলো বাচ্চা যদি অনেক সময় বাসা বাড়িতে আপনার ফ্লোরে পানি ফেলা দেয় রুমের ভিতরে, তখন কি করে আপনারা মুছতে মুছতে অনেক সময় লাগে, বা দেখা গেলো বুয়া থাকে না, অনেকের বাসা বুয়া নাই, নিজেরা কাপড় চোপড় দিয়ে অনেক সময় লাগে পরিষ্কার করতে। তো সেক্ষেত্রে কিন্তু এরকম ভ্যাকুয়াম ক্লিনার একটা আপনার দরকার। বা পাকের ঘরে অনেক ময়লা হয়, কার্পেটের ভিতরে অনেক ধুলো হয়, কার্পেট কিন্তু সবসময় ওয়াশ করা যায় না, বা আপনার সোফাটা পরিষ্কার করা যায় না, মাসে 6 মাসে একবার পরিষ্কার করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু এরকম একটা যদি আপনার মানে বাসা যদি ভ্যাকুয়াম ক্লিনার থাকে তাহলে সব কিছু পরিষ্কার থাকবে। তো পরিষ্কারটা কিভাবে থাকবে সেটার বিস্তারিত আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এইটা একটা ভ্যাকুয়াম ক্লিনার, দেখেন এটা হলো আপনার 3-in-1 লেখে আছে। এখানে একটা 25 লিটার 1600 ওয়াটের, এটা হলো 1600 ওয়াটের একটা ভ্যাকুয়াম ক্লিনার 25 লিটার। এবং পানি ফ্লোরে যদি পরে ফ্লোর থেকে আপনারা পানিটা টাইনা একদম কাছে পরিষ্কার করতে পারবেন। এই যে এখানে লেখা আছে দেখেন 3-in-1, এটা আপনার সম্পূর্ণ ক্লিন করে ফেলাইবে আপনার রুমটা। তো এখানে কিন্তু সব কিছু লেখা আছে। এটা হলো 25 লিটার। আর এখানে আরেকটা আছে 30 লিটার, সাইজ বড় ছোট একটু। আপনার রুমটা সম্পূর্ণ পরিষ্কার করে ক্লিন করে ফেলাবে, ময়লা সয়লা যা আছে ধুলা বালু কার্পেটের থেকে এটার ভিতরে টাইনা নিতে পারবেন। এবং আপনার ঘরে যদি ধুলা বালু জমা হয়, যেটা আপনার ধুলা বালু উড়াই দিয়ে বাইরে করে ফেলাই দিবেন, মানে জানালা দিয়া বা মনে করেন বাইরে পরিষ্কার করে ফেলাইবেন, এটা আপনার ঘরে টানার দরকার নাই, ড্রামে টানার দরকার নাই, সেটাও এটার মধ্যে হবে। তো কিভাবে হবে সেটা আমরা দেখা দিচ্ছি। দেখেন এই যে দেখেন একটা পাইপ লাগানো আছে, এই পাইপটা দিয়ে আপনি সম্ভব। এবং এখানে যদি আপনি বড় করতে চান, এটার মধ্যে যদি বড় করতে চান, যদি আপনি এটা বড় করতে চান এখানে বড় করতে পারবেন। যদি আপনার বাসাটা অনেক উঁচু থাকে, যদি আপনার ফ্লোরটা অনেক উঁচু থাকে, তাহলে এইটা কত বড় হবে, এই যে দেখেন এটা অনেক বড় হবে। মানে এটা আপনার 7 ফিট 8 ফিট দূরে আপনার দেখা গেল মনে করেন যত দূরে হোক না কেন এটা আপনি কাজ করতে পারবেন। যদি চিপা চাপা থাকে, যেখানে আপনার মনে করেন হাত ঢুকবে না বা মোটা পাইপটা ঢুকবে, তখন এরকম চিকন একটা পাইপ লাগাইতে হবে। এটা হলো চিকন পাইপ। যদি আপনার কার্পেটের মধ্যে পানি পড়ে, কার্পেটের থেকে পানিটা টানতে হলে এই ব্রাশটা লাগবে কার্পেটের মধ্যে। এইভাবে কার্পেটটা তো দাঁড় থাকে, কার্পেটের মধ্যে থেকে এইভাবে পানিটা টাইনা এটার ভিতরে নিয়ে আসবে। তারপরে আপনার চলে গেল। এখন আপনার ফ্লোরের মধ্যে পানি পড়লো, ফ্লোরের থেকে পানিটা টানার জন্য আপনার এই পাইপটা লাগাইতে হবে। এই পাইপটা লাগাই দিলে আপনার মনে করেন যখন আপনি পাইপটা লাগাই দিবেন, তখন আপনার ফ্লোরের থেকে সুন্দরভাবে একদম ক্লিনভাবে, এটা যে প্যাকেটে যেভাবে দেখেন ছবি দেওয়া আছে, এইভাবে মনে করেন একদম ফ্লোরের থেকে আপনার পানিটা সম্পূর্ণ টাইনা ফ্লোরটা একদম যেভাবে আপনারা মোপ দিয়ে মোছেন এইভাবে পরিষ্কার হয়ে আসবে। এখন দেখেন এটা তো আমার নতুন জিনিস, ইনটেক জিনিস, আমি এটা দেখাইলাম না আপনাদেরকে পানি টাইনা। তাই পানি টাইনা দেখাইতে পারলে একটু ভালো হইতো, হয়তো আমার ভাই বোন যারা আছেন তারা হয়তো একটু ভালো মনে করতেন। আমি আপনাদেরকে একটু ময়লা টাইনা দেখাবো এটার ভিতরে, যে কিভাবে আপনারা ময়লা টানতে হবে। আমি চালু করে দিলাম, দেখেন এই দেখেন আমি এটা চালু করে দিলাম, দেখেন কি পরিমাণে এটার ভিতরে ময়লা টাইনা। এক ফোঁটা ময়লা শুদ্ধ আপনি দেখেন, এক ফোঁটা ময়লা কিন্তু সৈকত বাই নাই। মানে আমি এখান থেকে টাইনা সব নিয়ে নিছি। এখন কোথায় গেছে দেখেন আপনারা, যে আমি কি যে কথাগুলি বলছি এটা কি বাস্তব কথা না অবাস্তব কথা, তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে 20 সেকেন্ডও লাগে নাই, দেখেন ময়লাগুলি ড্রামের ভিতরে এক কোণা যায় জমা হয়ে রয়েছে। এই ড্রামটা সম্পূর্ণ পার্ট বাই পার্ট খোলা যায়, খুলে আপনারা এটা পরিষ্কার করতে পারবেন। এখন এই ময়লাগুলি আবার আপনারা এই ময়লাগুলি মনে করেন যেটা সম্পূর্ণ বাতাসের সাথে উড়াই দিবেন, বা মনে করেন যে আপনার বাসায় মনে করেন ধুলা বালু অনেক কিছু জমা হয়েছে, তো ধুলা বালুগুলি কিভাবে আপনারা সরাইবেন সেটাও তো আপনাদেরকে দেখাতে হবে একটু, বা জানতে হবে। এই পাইপটা তখন এখানে থাকবে না, এটা চাপ দিলে খুলে যাবে, এইটা চাপ দিতে হবে। এখানে যখন চাপ দিবেন এটা লক হয়ে যাবে, এই যে লক হয়ে গেছে। এখন এটা আপনি লক করার জন্য এই যে অপশন চলে গেল। এখন এটা পিছনের সাইড আমি দেখা দিচ্ছি, এই দেখেন এটা হইলো এখানে লাগাইতে হবে। এখানে লাগাইয়া এই দেখেন এটার একটা চাবি আছে, যেখানে চাবি আছে এই চাবিটা হলো আপনারা এখন চালু করে দেন। আমি দেখাচ্ছি, দেখেন এটা হলো আপনি যখন চালু করবেন, এই যে চালু করে দিলাম, এই যে দেখেন
মানে সম্পূর্ণ আপনার ধুলাবালু কোথায় আপনি নিয়ে যাবে, মানে আপনি নিজেও দেখতে পারবেন না যে কোথায় নিয়ে গেছে 1 মিনিটের মধ্যে। এই দেখেন কত জোরে, মানে এই দেখেন আমার মালগুলা শুদ্ধ লোডটা আছে দেখছেন, মানে একদম পুরো এটা মনে করেন যে এরকম হবে। তো যত ধরনের আপনাদের কার্পেটের ভিতরে ধুলাবালু আছে, কার্পেট পরিষ্কার করা যায় না, একদম সম্পূর্ণ বাইরে নিয়ে আপনারা মনে করেন বা ছাদের মধ্যে নিয়ে কার্পেটটা রাইখা মনে করেন যদি আপনি কার্পেট ভিজানো ওইটার মধ্যে যদি ধরেন সম্পূর্ণ ময়লাগুলো একদম বাইরে চলে যাবে। মানে খুব একটা আনকমন জিনিস, কাজের বুয়া লাগবে না এই জিনিসটা যদি আপনার বাসা থাকে। এটা আধুনিক বিধায় কি এটা বাতাসটা ইন এবং আউট দুইটাই করা যাচ্ছে? দুইটাই করা যাচ্ছে আধুনিক কারণে, লেটেস্টের কারণে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো কি এটা করা যেত? এটা অন্য কোম্পানিগুলা আগে আসতে হলো খালি হলো আপনার টানবে ইন হবে, আউট হবে না। না, আর এইটা হলো মিয়াকোর, এটা হলো আপনার 3 in 1, পানি টানবে ময়লা বের করবে, মানে সব ধরনের অপশন এটার ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, মানে একদম পাকের ঘরে সিপার ভিতরে ওলের বাসা মনে করেন তেল কাজটা জমা হয়ে রয়েছে, সেখান থেকে টাইনা আপনি এটার ভিতরে নিয়ে নিতে পারবেন, আপনার হাত দিয়ে ধরতে হবে না। আর এটার মধ্যে 3 in 1 ফাংশন সব লেখা আছে ক্যাটালগের মধ্যে, 30 লিটার আর হলো 25 লিটার, দুইটার সাথে দুইটা পাইপ থাকবে। আর এটা ট্রলি সিস্টেম ভাই, সৈকত ভাই, ট্রলি সিস্টেম। এটা তার থাকবে 30 ফিট লম্বা, 30 ফিট লম্বা তার থাকবে। মানে আপনি যত দূরে নেন, আপনার রুমটা যদি 400 স্কয়ার ফিট হয় কোনো সমস্যা নাই, আপনি মাল্টিপ্লাকটা 30 ফিট দূরে লাগাইছেন, 30 ফিট দূরে আপনি টাইনা এটা নিতে পারবেন। চাক্কা সিস্টেম, এটা টলি সিস্টেম। তো এগুলার আর বুঝানোর মতন কিছুই নাই, আমরা আজকে দেখাই দিলাম এখানে সবকিছু। এগুলা সম্পূর্ণ নন ম্যাগনেট বডি, স্টিল জংমস আসবে না কখনো, সম্পূর্ণ এগুলা 5 বছরের, হ্যাঁ 1 বছরের সম্পূর্ণ মোটর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি মোটরের। আর 5 বছর ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ফ্রি, 1 বছর মোটর গ্যারান্টি, কোনো সমস্যা হলে 1 বছরের মোটর আমরা সম্পূর্ণ নতুন দিয়ে দিব। তো এগুলা ধামাকা অফার দিচ্ছি আমরা। ধামাকা অফার, একটা 30 লিটার, দুইটা একই ওয়ারেন্টি একই, এখন প্রাইসটা ভিন্ন ভিন্ন। প্রাইসটা আমরা বলে দিচ্ছি একবারে রমজান মাসের জন্য হোলসেল প্রাইস। আমি আমার একবারে ভাই বোনদের জন্য আমার এই মালটা রেট কিন্তু 8,500 9,000 যার কাছে যেরকম রাখতে পারি, কিন্তু সব সময়ের জন্য দাম। রমজান মাসের জন্য একটু ডিসকাউন্ট দিলাম। পৃথিবীর সব দেশে কিন্তু রমজান মাসে ডিসকাউন্ট দেয়, বাংলাদেশে কোনো ডিসকাউন্ট দেয় না। বাংলাদেশে রমজান মাসে আমরা আরো দাম বেশি রাখি, এটা আমি নিজে বাস্তবে, হ্যাঁ সবাই জানে রমজান মাসে সব প্রোডাক্টের দাম বাড়ে। আপনারা আমার এই ভিডিওটা দেখে লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আপনাদের জন্য আমি দোয়া চাই। আমি এই মালটা একটা পানির দামে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। রমজান মাসের জন্য চাঁদ রাত পর্যন্ত 7,500 টাকা, 8,500 9,500 টাকার জিনিস মাত্র 7,500 টাকা। আর এটা দিচ্ছি 25 লিটারটা 7,200 টাকা। আপনারা কেউ আল্লাহর দোহাই লাগে আপনাদের কাছে, কেউ আপনারা দামাদামি করবেন না, এটাই প্রাইস। যদি ভালো লাগে আমার থেকে জিনিসটা নেবেন, আর আমার জন্য দোয়া করবেন যদি আমার দোকানে কম হয় দাম। অবশ্যই ফিক্স প্রাইস থাকবে, কম। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি। আপনারা এখানে আমাদের 4টা কোম্পানির ডিলার রয়েছে, তাই আমাদের ডিলারের নামগুলো দেওয়া আছে মিয়াকো আর হচ্ছে সুমাইয়া ট্রেডার্স। আর অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারে এসে দেখবেন 20 তলা একটা বিল্ডিং আছে, বিশ্বাস বিল্ডার্স। বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর নিচে 1 তলাতে আসলে কিন্তু আমাদের পাবেন। আর হটলাইনে যোগাযোগ করবেন, এখানে নেটওয়ার্কের সমস্যা, এই জন্য হটলাইন নাম্বারটা দেওয়া। এই 2টা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে সংযুক্ত হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।